কোথায় এসছো? এই তো আমরা আসলাম আজকে ফুল স্লিং দিয়ে এন্টার করলাম ভুটানে। দিন 15 আগে আমরা গেছিলাম আসামে, মানস ন্যাশনাল পার্কে। আমরা ওখান দিয়েও রয়্যাল ভুটানে ঢুকেছিলাম। আমার খুব আশ্চর্য লাগছে আজকে এখানে এসে পৌঁছে যে সেম টু সেম হাউ ইজ ইট পসিবল। মানে ওখানে গিয়েও আমরা সেম ওরকম একটা রোডের ব্রিজ পেয়েছি, একটা হ্যাঙ্গিং ব্রিজ পেয়েছি। তো যার জন্য আমরা আজকে এই হ্যাঙ্গিং ব্রিজে এসে আমাদের এত অবাক লাগছে, মানে জাস্ট অ্যাকুরেট একদম সেম টু সেম এভাবেই একটা ব্রিজ। তার মানে ভুটান মানে কতটা মেনটেন করে সব কিছু চলে বোঝা যাচ্ছে। আজকে যেদিক দিয়ে আপনি এন্ট্রি নেন না কেন, এই ব্রিজগুলো খুব কমন আর কি একটা ব্যাপার, আপনি পেয়ে যাবেন। ব্রিজগুলো পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, মানে খুব ভালো লাগছে দেখে। বল কেমন দেখছিস? খুব সুন্দর। জলটা কি ব্যাপক লাগছে এখানে, দেখ। জলটা কি দারুণ, দেখেছিস মন? গ্রিন জলটা দেখতে। মুন্নি কোথায়? মুন্নির সামনে যা। মুন্নি, ও ও ফাঁকা জায়গাতে একা একা হারিয়ে যাবে কিন্তু। ও কেটে দেবো। দা ফেরার সময় তুলছি। এখন তো আমি ভিডিওতে আছি আবার।